বম সাইক্লোন বা প্রচণ্ড তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র কানাডা। রোববার পর্যন্ত দেশগুলোয় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৯ জনে, যার বেশিরভাগের মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়ে এলেও অন্ধকারে এখনও ২ লাখের বেশি মানুষ, ৫.৫ কোটি মানুষ রয়েছেন জরুরি সতর্কতার আওতায়। আবহাওয়াবিদরা বলছেন আরও ২ দিন বহাল থাকবে বৈরী পরিবেশ। নিউ ইয়র্কের বাফেলোয় ঘন্টায় ১২৯ কিলোমিটার বেগে বইছে ঝড়ো হাওয়া। তার উপর ৭৬ মিলিমিটার পর্যন্ত ঘন্টা প্রতি তুষারপাত রেকর্ড করা হচ্ছে। বৈরী আবহাওয়ায় আটকে যায় দৃষ্টিসীমা। দুর্ঘটনা হতাহত ঠেকাতেই অঞ্চলটিতে যান চলাচলের উপর জারি রয়েছে নিষেধাজ্ঞা। প্রশাসন বলছে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন নিউ ইয়র্ক এলাকায়। তাছাড়া ওহাইও, ভারমন্ট, কলোরাডো, উইসকনসিন, কানসাস, মিসৌরি, কেন্টাকি থেকেও মিলেছে হতাহতের খবর। প্রতিবেশী দেশ কানাডায় বৈরী আবহাওয়ায় দুর্ঘটনায় পড়ে বেশ কিছু যানবাহন, ঘটে মৃত্যুও। প্রশাসনের আশঙ্কা, উদ্ধার কাজ পরিচালনা করা হলে বাড়বে প্রাণহানি। বম সাইক্লোনে বহু প্রাণহানির সাক্ষী হয়েছি আমরা। সময়ের সাথে বাড়বে সংখ্যাটি, কারণ বৈরী আবহাওয়া আর রাস্তাঘাট আটকে থাকায় বেশিরভাগ এলাকায় চালানো যাচ্ছে না উদ্ধার কাজ। এর মাঝেই সরকারি বিধিনিষেধ অমান্য করে অনেকে গাড়ি নিয়ে বেরোচ্ছেন। তাদের বলবো, নিজেরা বিপদে না পড়লেও অন্যদের জন্য আপনারা ঝুঁকিপূর্ণ। বৈরী আবহাওয়ার কারণে ২৪ ঘন্টায় ২৫০০-এর বেশি বিমান ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে মার্কিন প্রশাসন। ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট অ্যাওয়ারের দাবি, গেল ৩ দিনে সংখ্যাটি ছিল ১২,০০০-এর উপর। অনেকেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে ক্রিসমাস কাটাতে বাড়ির উদ্দেশ্যে রওনা হন, পথে পড়েন চরম ভোগান্তিতে। আগামী ২ দিন বহাল থাকবে তুষারঝড়। সবার প্রতি অনুরোধ, ঘরে নিরাপদে থাকুন, কেননা বরফ আচ্ছাদিত গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ৭ জনের মরদেহ। বাকিদের রাস্তাঘাটে খুঁজে পাওয়া গেছে। হাইপোথার্মিয়ার কারণে মৃত্যু, ময়না তদন্তে দিচ্ছে সেই ইঙ্গিত। পরিস্থিতি মোকাবেলায় নামানো হয়েছে ২ শতাধিক ন্যাশনাল গার্ড সদস্য। এদিকে জাপানের উত্তর পশ্চিমাঞ্চলে সৃষ্ট তুষারঝড়ের কবলে পড়ে দেশটিতে প্রাণ হারিয়েছেন ১৪ জন। গাড়ি দুর্ঘটনা বা হাইপোথার্মিয়ায় আরও ৯০ জনের কাছাকাছি হাসপাতালে ভর্তি। মৌলি ইসলাম, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।